स्टूडेंट्स आज हमें दशम श्रेणी तापर घटना समूह यह चैप्टारे पार्ट टू पढ़ा। एर आगे हमें पार्ट वन दिए पार्ट वन मध्य हमें पढ़िए तापर किछुटा अंश सेखाने तुम्हारा हमें डेस्क्रिप्शन बक्से दिए देव लिंकटा तुम्हारा अवश्य फलो करे नियो भिडियोटी तारपरे तुम्हारा पार्ट टूटा देखो क्यों ना पार्ट वन ना बुझले तुम्हारा किन्तु पार्ट टूटा बुझे उठते पारबे ना। एर आगे हमें पार्ट वन पढ़िए दिए प्रसारणगत आलोचना नहीं तुम्हारे जो पढ़ा कठिन प्रसारण बुझिए तो कठिन प्रसारणे आज के एकटू पार्ट एक बाकी रे गोमे साथ आलोचना कर जब तरल और गैसर प्रसारण कठिन पदार्थर प्रसारण के काजे लागिए तार व्यवहार हमें कथाय कथाय करी देखो सेटार आलोचना शुरू कर प्रथम आसछे द्विधातव पात। आमरा कि जेने एसेछि जे जे कोनो कठिन पदार्थेर प्रसारण आमरा देखी ना केनो विभिन्न उष्णताते विभिन्न हय एवं विभिन्न पदार्थेर एकी धरनेर उष्णता बृद्धिते प्रसारणो किन्तु विभिन्न हय सेई धर्मके काजे लागिए आमरा तैरि करी कि द्विधातव पात। द्विधातव पातेर संज्ञाटा ताहले कि हबे दुटी समान दैर्घ्येर भिन्न धातव पातके रिभेट करे जुक्त करे दिले जे धातव पात पावा जाय ताके द्विधातव पात बोले। आमरा दैनन्दिन जीवने कोथाय कोथाय व्यवहार करे थाकि बैद्युतिक इस्त्री रेफ्रिजारेटर एई सब यंत्रे स्वयंक्रिय सुइच हिसाबे व्यवहार करे थाकि एई द्विधातव पातके। द्विधातव पात ताहले संज्ञाटा जानलाम किभाबे एटा गठित हय दुटो पात थाकबे दुई बा तार बेशी धातुर पात निये एई द्विधातव पात गठित हबे। देखो द्वि धातवर मध्ये लुकिये आछे द्वि माने दुई आर धातव माने बुझते पारछो धातुर पात एखाने नेওয়া হয়েছে पितल और लोहा। एबार ए पितल और लोहाते आमरा जदि ताप दी एते जदि आमरा ताप दी ताहले कि रकम अवस्था हबे एई अवस्थाटी हबे ताप এটা গ্রহণ করার পরে এদেরকে রিভেট করে একসাথে জোড়া হয়েছে পিতল আর লোহার পাত দুটিকে তাপ যখন দিলাম সেটা বেঁকে গেল। দেখো কিভাবে এখানে দেখো লোহা যত না বেশি বেঁকেছে তার থেকে বেশি বেঁকেছে পিতল তাই কিন্তু বাঁকটা বেশি হয়েছে কোন দিকে লোহার দিকেই বাঁকটা হয়েছে। যদি পিতলের দৈর্ঘ্য প্রসারণ বেশি হতো ताप पावार फले ताहले किन्तु पितलेर दिके बाँकटा नितो किन्तु जेहेतु लोहार थेके पितलेर प्रसारण बेशी अर्थात पितलेर थेके लोहार प्रसारण कम ताई देखो लोहार दिके बेंके गेछे एबं लोहा कम बृद्धि पेयेछे दैर्घ्ये सेई तुलनाय पितल बेशी दैर्घ्ये बृद्धि पेयेछे। ताहले एइभावे आमरा किन्तु द्विधातव पातटार व्यवहार करे थाकि। एर परबर्ती आसछे तरलेर प्रसारण। देखो उष्णता बृद्धि कर ले कठिन पदार्थर मतई किन्तु तरल पदार्थेरो प्रसारण हय किन्तु तरल पदार्थर की हय निर्दिष्ट आकार ना थाकाय एर दैर्घ्य बा क्षेत्रफल एइसब प्रसारण किन्तु हय ना केवलमात्र कृषेर प्रसारण हय आयतनेर प्रसारण हय शुधुमात्र तरलेर क्षेत्रे। ताहले आमरा ताप प्रयोगेर फले देखते पाबो कीसर प्रसारण निये आलोचना करब शुधुमात्र आयतन प्रसारणटाई आमरा आलोचना करब केननो एटाई हबे अर्थपूर्ण। ताहले आबार निर्दिष्ट परिमाण उष्णता बृद्धिर जन्य किन्तु एकई रकम कठिनेर मतोई सम आयतनेर विभिन्न तरलेर प्रसारण किन्तु विभिन्न हबे। तरलेर प्रसारण कय प्रकारेर हये थाके दुई प्रकारेर आपात आयतन प्रसारण एबं प्रकृत आयतन प्रसारण। এবার এই দুটো আমাদেরকে বুঝতে হলে যে কোনো পাত্রে আমরা যদি তরল নিয়ে থাকি এবং তাকে যদি তাপ দিই ধরো আমি একটা পাত্র নিলাম পাত্রটিতে তরল আছে এতে এবার দিলাম তাপ এই যে আমি তাপ দিলাম তাপ দেওয়ার ফলে কি হচ্ছে আমরা যদি শুধুমাত্র বিবেচনা করি যে তরলটি তাপ পেল এবং তরলের আয়তন প্রসারণ হলো তখন কিন্তু হবে সেটা শুধুমাত্র আপাত প্রসারণ। কিন্তু সত্যি কি তাই হয় এই যে পাত্রতে রেখেছি ধরো যে পাত্রটা সে অ্যালুমিনিয়াম হোক সে যে কোনো ধাতু হোক না কেন সেই যে পাত্রে রাখলাম
পাত্রটাও তো তাপ পেয়ে কী হচ্ছে, প্রসারিত হচ্ছে। তাহলে আমরা নজরে যেটা দেখতে পাবো যে জলের আয়তন যতটা বাড়লো বা কমলো সেটা শুধুমাত্র কিন্তু এই তরল বা জলের নয়, এর সাথে পাত্রেরও আয়তন প্রসারিত কিন্তু হচ্ছে তাপ প্রয়োগের ফলে। তাহলে যখন আমরা এই প্রকৃত প্রসারণটা কীভাবে নির্ণয় করব, যখন আমরা এই পাত্রের প্রসারণটাকেও এই তরলের প্রসারণের সঙ্গে যুক্ত করতে পারবো, তখন সেই প্রসারণকে বলা হবে প্রকৃত প্রসারণ। তাহলে আপাত প্রসারণ কী? যখন শুধুমাত্র তরলের প্রসারণকে আমরা বিবেচনা করছি তখন। আর প্রকৃত প্রসারণ কী? না, যখন তরল এবং পাত্রের প্রসারণকে আমরা বিবেচনা করছি তখন সেটা হচ্ছে প্রকৃত প্রসারণ। এই প্রকৃত প্রসারণ নির্ভর করছে কার কার উপরে? এক, তরলের প্রাথমিক আয়তন, দুই, যতটা পরিমাণ উষ্ণতা বৃদ্ধি হচ্ছে তার উপর, এবং তিন নম্বর কি, তরলের প্রকৃতির উপর। এই তিনটে বিষয়ের উপরে কিন্তু এই প্রকৃত প্রসারণ নির্ভর করে থাকে। তাহলে যদি প্রশ্ন আসে তরলের দুই প্রসারণ কেন, উত্তরটা আমরা কী লিখব? একটি তরলকে পাত্রে নিয়ে উত্তপ্ত করলে তরলের প্রসারণের সাথে সাথে পাত্রটিরও প্রসারণ হয়। শুধুমাত্র পাত্রে থাকা তরলের যে আয়তন প্রসারণ হয়েছে বলে মনে হয় তাকে তরলের আপাত প্রসারণ বলে। পাত্রের প্রসারণ বিবেচনা করে তরলের যে আয়তন প্রসারণ হয় তাকে বলা হয় তরলের প্রকৃত প্রসারণ। এই কারণেই তরলের কিন্তু দুই প্রসারণ আমরা দেখতে পাই। এর সাথে আরও একটা প্রশ্ন আছে, তাহলে কোনটা তরলের নিজস্ব ধর্ম, প্রকৃত প্রসারণ না আপাত প্রসারণ? আমি এর আগেও তোমাদের সাথে আলোচনা করে দিলাম কোনটা আপাত প্রসারণ কোনটা প্রকৃত প্রসারণ। আপাত প্রসারণে বারবার বলছি আমরা শুধুমাত্র তরলের প্রসারণকে কিন্তু বিবেচনা করছি, তোমরা নিজেরাই উত্তরটা দিতে পারবে এটা বোঝার পরে। দেখো, আর তরলের প্রকৃত প্রসারণ কী? না, যখন পাত্রের প্রসারণকে আমরা গ্রাহ্য করছি, পাত্রের প্রসারণকে যখন আমরা গ্রাহ্য করে তরলের প্রসারণটাকে ব্যাখ্যা করছি তখন তাকে বলা হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ। তাহলে আমরা ভালোভাবেই বুঝতে পারছি তরলের এই প্রকৃত প্রসারণই হলো তরলের নিজস্ব ধর্ম। এই প্রশ্নটা কিন্তু বারবারই আসে, তাহলে তোমরা নিজেরাই ব্যাখ্যা করে বলে দিতে পারছো যে প্রকৃত প্রসারণটাই হলো তরলের নিজস্ব ধর্ম। দেখো, তাহলে তরলের যেহেতু আয়তন প্রসারণ আছে তাহলে তার আয়তন প্রসারণ গুণাঙ্কও থাকবে। যেহেতু তরলের দুই প্রকারের আয়তন প্রসারণ হয়, একটা আপাত আয়তন আর একটা প্রকৃত আয়তন, তাই প্রসারণ গুণাঙ্কও হবে দুটি, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ আয়তন প্রসারণ গুণাঙ্ক। আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলা হবে? যখনই গুণাঙ্কের কথাতে আমরা আসি প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমরা প্রতি এক ডিগ্রি বা প্রতি একক কথাটা উচ্চারণ করে থাকি। এখানেও ঠিক তাই হবে, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে আপাত আয়তন প্রসারণ হয় তাকেই বলা হবে কি, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক। আর প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক কোনটা? প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে প্রকৃত আয়তন প্রসারণ হয় তাকে বলা হবে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে, বিভিন্ন উপাদানের পাত্রে রাখলে একই তরলের কিন্তু আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের মান বিভিন্ন হয়। কেন? না, যে পাত্রে রাখা হচ্ছে সেই পাত্রের কিন্তু আয়তন প্রসারণ বিভিন্ন হয়ে থাকে। কেননা আমরা বারবার বলছি প্রত্যেকটা ধাতু কী হয়, যতটা পরিমাণ আয়তন প্রসারণ হয় প্রত্যেক ধাতুর ক্ষেত্রে কিন্তু সেটা আলাদা হয়ে থাকে। সেক্ষেত্রে কী হবে, তাহলে আমরা যে আপাতপক্ষে তরলের প্রসারণটা দেখব প্রত্যেকটা পাত্রের কিন্তু ক্ষেত্রে আলাদা হবে, সেক্ষেত্রে কিন্তু প্রকৃত আয়তন প্রসারণ কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে একই হবে। অন্যদিকে আপাত আয়তন প্রসারণ কিন্তু বিভিন্ন হবে প্রত্যেকটা উপাদানের পাত্রের জন্য। এটা তোমরা অবশ্যই খুব ভালো করে খেয়াল করবে কথাটি। এর পরবর্তীতে আসছি গ্যাসের প্রসারণ। এর আগে কঠিন আর তরল এই দুই পদার্থের প্রসারণ নিয়ে আলোচনা করেছি। গ্যাসের ক্ষেত্রে কী হবে, তাপ প্রয়োগে কঠিন আর তরল পদার্থের ন্যায় গ্যাসেরও প্রসারণ হবে। যেহেতু গ্যাসের কোনো নিজস্ব আকার নেই, অর্থাৎ এদের দৈর্ঘ্য ক্ষেত্র প্রসারণ অর্থহীন, তাই শুধুমাত্র আমরা আয়তন নিয়েই আলোচনা করব।
তাপ প্রয়োগে কী হয়ে থাকে, গ্যাসের প্রসারণ কঠিন বা তরলের থেকে কিন্তু অনেক বেশি হয়ে থাকে, অনেকটাই বেশি। আর আবার কী হয়ে থাকে, সমান তাপমাত্রা ভেদে সব গ্যাসের আয়তন প্রসারণও কিন্তু সমান হয়ে থাকে। আয়তন প্রসারণ যেহেতু আছে, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞাটাই চলে আসে স্থির চাপে প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধির জন্য নির্দিষ্ট ভরের কোনো গ্যাসে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রতি একক আয়তনের যে আয়তন প্রসারণ ঘটে তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। যদি আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা পি দ্বারা প্রকাশ করি, তাহলে কী হবে, গামা পি সমান ভিটি মাইনাস ভিজিরো বাই ভিজিরো টি। বলে দিই ভিটি কি, না যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করলাম তার ফলে যে আয়তন হলো গ্যাসটির, সেই আয়তনটি হলো ভিটি। ভিজিরো কি, যেহেতু 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আয়তনকে আমরা ধরছি তাই ভিজিরো বাই ভিজিরো টি। টি মানে যে পরিমাণ উষ্ণতা বৃদ্ধি হলো। এই গামা পি এর মাত্রীয় সংকেত কিন্তু অনেক সময় শর্ট কোশ্চেন হিসেবে আসে, এটা কি, থিটা টু দি পাওয়ার মাইনাস ওয়ান। আর এর মান কত, এর মান হচ্ছে গামা পি এর মান 1/273/ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সকল আদর্শ গ্যাসের ক্ষেত্রে কিন্তু গামা পি এর মান সমান, অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কিন্তু প্রত্যেকটি গ্যাসের ক্ষেত্রে সমান। আজ তোমাদের সাথে আমি তরল এবং গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ নিয়ে আলোচনা করলাম, তাপ প্রয়োগের ফলে যে আয়তন প্রসারণ হয় সেই সম্পর্কিত আলোচনা। এর পরবর্তী ভিডিওতে আমি লাস্ট পার্ট অর্থাৎ তাপের পরিবহন এই সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।